আপনার নাম কি? আমার নাম অসীম মণ্ডল। আপনার নাম? অমিত মণ্ডল। আপনাদের বাড়ি কোথায়? ওদের বাড়ি কল্যাণী, দক্ষিণ চাঁদাবাড়িতে। তাহলে এসকেএম গোট ফার্মে কি উদ্দেশ্যে এসেছেন? এসকেএম গোট ফার্মে আপাতত ঘাসের কাটিং নেওয়ার জন্য এসেছি। ঘাসের কাটিং নেওয়ার জন্য। আর এই যে ফার্মটা ভিজিট করলেন, ভিজিট করে কতটা ভালো লাগলো? খুবই ভালো লাগছে, দেখে খুব ভালো লাগছে, ছাগলগুলো খুব সুন্দর। এর আগে কখনো আপনারা ফার্ম ভিজিট করেছেন? না, এর আগে কখনো করিনি, এসকেএম গোট ফার্ম প্রথমেই করেছেন? হ্যাঁ। এখানে যে ছাগলগুলো দেখছেন কতটা সুস্থ? এখানে সব ছাগলই পুরোপুরি সুস্থ। এদের মধ্যে যে অ্যাক্টিভ ভাব, হ্যাঁ, কিরকম দেখছেন? পুরোপুরি একটি ভাব আছে, এনার্জি খুব। আর আজকে তো আসলেন, কটা ছাগল হিটে এসছে? এর মধ্যে আমি আস্তে আস্তে দেখা যাচ্ছে 5টা-6টা ছাগল হিটে এসছে। তাহলে প্রত্যেক দিন এরকম হিটে আসে, বুঝতে পেরেছেন? ব্রিডিং হয়। এর জন্য প্রেগনেন্ট মা আমাকে নতুন